কি ডিজে বাবু 2021 তো পদ্মে দেখছি তুমি আনন্দে একবারে ঝাঁকুনি দান শুরু করে দিয়েছো। দাদু এটা কোনো ধাতুনি দান নয়, এটা হচ্ছে শীতের তাপুনি, মানে 12 ডিগ্রি সেলসিয়াসের তাপুনি। আর নতুন বোতলের কথা বলতো, আরো একটা বোতল কাটিয়ে ফেললাম ভাত দিন খেতে। এখন স্পাইটের বোতলের ঠিকই তুলতে পারলাম না। টেনশন করিস না ডিজে, আমিও এখনো ভ্যাকসিন পাইনি। তবে স্পাইটের বোতলের চিপি আমি অনেকবারই খুলেছি। কি বল, সব ভালো তো? আরে তুফান, আরে ডাকাতি করতে এসেছিস নাকি? নাথিং কাকু, ওয়াল শীতের লেপের আন্ডার জাঙ্গিয়া পরে স্লিপিং এর মজাই আলাদা। তুফান তুই যা চাটিল হয়ে এইটি, আমি তো ভাবতুম ফ্লিপকার্টে ডেলিভারি আইতে ফ্লিপকার্টে। গরমে পরনে হাফাতা জামা, বর্ষায় হেডের উপর ছাতা, আর শীতে লেপের আন্ডার, বউকে জড়িয়ে ধরে স্লিপিং করার মজা না পেলে জীবন হয়ে যাবে বৃথা বৃথা বৃথা। এই কাকু কোথায় যাচ্ছ? তোর কাকিমা বাড়িতে নেই, বাবার বাড়ি গেছে। এবার পুত্র কোথায়? আমার পুত্র বিগত 10 দিন ধরে শীত ঘুম দিচ্ছে। টাইমে টাইমে খাচ্ছি আর শীত ঘুমে চলে যাচ্ছে, লেপের গর্ত থেকে বেরোচ্ছেই না। মানে যত বলছি বাইরে বেরো, ও বেরোচ্ছে না। টাইমে টাইমে খাচ্ছি আর শীত ঘুম দিচ্ছে, শীত ঘুম। পুরো টেনশনে পড়ে গেছি রে, সব কাজ আমাকে একা হাতে সামলাতে হচ্ছে। এদিকে আবার কাকিমাও শুনলি বাবার বাড়ি গেছে। ভাই মদ খাবি তো, তাড়াতাড়ি উঠে আয়। চড়া করে একটা বেক করতো ভাই। মদের কথা শুনে একবার গর্ত থেকে বেরিয়ে পড়েছে। হ্যাঁ ওসব করতে পারবে। তোরা কেউ মদ খাবি? মদ নয়, মদ। তোরা কেউ চা খাবি? চা? দুধ চা না র চা? বিস্কি প্লেট। চিনি দিয়ে না চিনি ছাড়া? চিনি দিয়ে নয়, চিনি ছাড়াও নয়। সুগার দিয়ে। গরম চা না ঠান্ডা চা? অবভিয়াসলি হট চা। কাপে খাবি না প্লেটে খাবি? চুষে চুষে গাড়ে করে খাবো। ভাড়া কিসে খাবি? ভাঁড়ে করে খাবে, ভাঁড়ে করে। ও ভাঁড়ে তো নেই, কাপেই দিচ্ছি, কাপে করে খেয়ে নে। ভাই রে ব্রো, যা উইন্টার পড়েছে, জিন্দেগি পুরো ঝান্টা হয়ে যাচ্ছে। আমি যে টানটা পুরো টোটালি অফ করে দিয়েছি, পুরো লকডাউন করে দিয়েছি টান করাতে ঠান্ডা, বুঝলি? ওই তো বডি হাত পে মেরে দিন কাটতে আমার। আমি চানটা নয় ওই হট জলে করে ফেলছি, কিন্তু হাগু করার সময় তো মাকে বলতে পারছিস না যে একটু হট জল করে যাও। তাহলে তুই পাতার পেছনে ঠিপি দিয়ে ঠিক তুলে দিতিস না তুই? না ভাই, হাগু ইজ সবার ফার্স্ট। তাই ওই 11-এর যে প্রজেক্টের কাগজগুলো ছিল, ওই সেইগুলো দিয়ে এখন শীতের কাজ, বাজারে কাজ চাচ্ছি। একদম ভাই ঠিক করে দিল, পুরো দন্দালের পয়সাতে। আমি তো তালতিতে তোর মতো প্ল্যানে কাজ করবো। আচ্ছা ঠিক আছে, লেটেস্ট সাপ। তোর নিউজ কি? আমার নিউজ তোর থেকে অনেক ভালো আছে। শীতের ঠান্ডায় এই কম্বলের উষ্ণতায় গ্রীষ্মের অপেক্ষায় আছি। সাথে নাড়ানো বডি হট করার পরিকল্পনা। আর কি চাই এই তীব্র শীতের ঠান্ডা? ভাই তুই দত্ত দিতে বাজার, আমার কাছে না দাঁত গরম করা একটা ভালো ওষুধ আছে, বাজার দেবো। কি ওষুধ ভাই? আবে তুতিয়া, এই জীবনে নয়, মানে এই জগতে কোনো কিছু ফিতে পাওয়া যায় না। তিতু পেতে হলে তিতু হারাতে হয়।
ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তুই আমার কাছ থেকে সবিতার নম্বরটা নিয়ে নিবি। তিয়াত্তর তো বেতন নাম্বারটা দিবি তো, কিন্তু যে তিতিন তো এই কাজ ভালো হবে না বলে দিচ্ছি তো আমি। আবে গান্ডু হোয়াটসঅ্যাপ করে দিয়েছি দেখ। ও এ থো ফাট দাঁড়া থেকে দাঁড়া, তোদের আমি একটা এমন দান তো নামবো না, দানটা তুই 1 মিনিট তুই কানে হেডফোনটা দিয়ে শুনবি, মাথায় তুলতে পুরো পেতন নামতে না তুই থেমে যাবে এক তো তাই। ধর থুন গানটা তুই থুন, তারপর আমার বলবে ধর হেডফোনটা নে, গানটা থন। হলে বাবু আমি তোমার হিরো। ব্যাপক নয় তুই দাদু আমার কাছে তো, মানে তোর বললাম দাদু আমার দানটা ব্যাপক দানাতে। বুঝলি দাদু মারটি করলে তোমার টেলিফোন। ওটা কি গলাটা নয় যেন পেছন দিকে পাতলা পায়খানা বেরোচ্ছে। যেতে দাও নে তোতে বাংলাদেশে পপ ফিন্দা হিলো আলম পেছন ফাটিয়ে লাগাবো মলম। সালা শীতকাল এলেই ঠোঁট থেকে শুরু করে পাতা পর্যন্ত ফাটতে শুরু করে, তেল লাগে আমি ফেল হয়ে গেছি। হ্যাঁ দাদা তুমি পরে তো ঠন নিয়ে এদিকে ঠান্ডায় দাঁত পেতে পুরো গরমা যাচ্ছে, সেটার দিকে তোমার একটু তো নরম নেই। ঠান্ডায় কি ফেটে চৌচির হয়ে যাচ্ছে? এ ঠোঁট নরম টুসটুসে লাল ঠোঁট ফাটার কথা বলছি। ও ঠোঁট শীতকালে নয়, শীতকালে তো সবকিছু ফাটে, কেন বলে শুষ্ক আবহাওয়া থাকে তো, শুষ্ক আবহাওয়ার জন্য একটু সবকিছু ফাটে। শীতকালটাকে আমার এই জন্য একদম পছন্দ নয়, না পারি ভালো করে ঘুমাতে আর না পারি ভালো করে হাঁকতে। ভাই গরমকালে নয় মশারি দিয়ে একটু তো পাতা রাখা উঠবে না, একটু তো। আর শীতকালে একবার মশারির ভিতর দিয়ে ঠান্ডা না পট পট করে ঠান্ডা হতে পট করে। তুই এখানে মশারির গল্প করছিস, শীতকাল এলে আমার নিজের শরীরও আমাদের সাথে ছেলে খেলা করে। তুই গরমকালে সবার আগে গাঁট ঠেলে জল খেয়ে যা, কিন্তু তো 5টার আগে পেচ্ছাপ মানে হিসুপ পাবেই নেই। কিন্তু শীতকালে যদি মেপি এক ছিপি যদি জল খেয়ে শুস, 11টা থেকে 12টার মধ্যে যদি পেচ্ছাপ না পায় আমার কান কেটে ফেলে দিবি, মানে তোকে লেপের ভেতর থেকে বার করে বাথরুম পর্যন্ত হি করে কাঁপতে নিয়ে যাবে। হ্যাঁ ভাই, আর বান্ধবীটাও এরকম ছোট হয়ে যায়, ছোট্ট কি ছোট হয়ে গেছে। ঝান্ডু মামের সাইজ ছোট করে দিয়েছে, ওইটাই বলছিল শীতকালের জন্য। ও ঝান্ডু মাম, তা ঝান্ডু মাম তো আমি তো ইউজ করি না, আমি তো বলেন ইউজ করি, যারা ইউজ করে তারা বুঝবে সাইজ ছোট হয়ে গেছে কি হবে কি ক্ষতি। আর হ্যাঁ বাবু গিয়ে যেটা তোকে বলতেলাম যে জল গরম করে দিয়েছি, তুই যা গিয়ে 10 দিনের পটিটা ছেড়ে আয়, নাহলে তো পুরো লেপ পুরো কাঁপিয়ে দিচ্ছি, ঘরে তো পুরো একবারে কি বলবো দম বন্ধ হয়ে যাচ্ছে যখন গ্যাস করছিস। শেষ পর্যন্ত জল গরম করে দিয়েছো, ঠিক আছে। এই তোরা একটুখানি অপেক্ষা কর, আমি 2 মিনিটের জন্য বাথরুমে যাচ্ছি, তুফানি করকে আতা হুঁ, তুফান बदलेंगे